আসসালামু আলাইকুম, আমি ফারজানা করিম বলছি নেদারল্যান্ডের ফ্রিজল্যান্ড থেকে। নেদারল্যান্ডসের ফ্রিজল্যান্ডে এখন বাজে হচ্ছে প্রায় রাত 9:30, এখনও কিন্তু আলো আছে। তো আলো আছে, ওই যে সূর্যাস্ত হচ্ছে খুবই সুন্দর, এবং এটা সূর্যাস্ত হবে খুব আস্তে আস্তে, খুব ধীরে ধীরে। বিশাল বড় গাড়ি আসতেছে এখানে, হচ্ছে নেদারল্যান্ডসের বিশাল বড় বড় গরু, তারপরে এখানে শিপ, ওরা সব লালন পালন করে। আমাদের গাড়ি হচ্ছে পার্ক করতে হবে, ওকে, একটু সাইডে পার্ক করলে এই গাড়িটা যাইতে পারবে। বিশাল সাইজের গাড়ি। 150 years. That's one. For milk production. ও আচ্ছা, এটা হচ্ছে ওই যে গরু আর গরু যে ওরা লালন পালন করে, সব মিল্ক প্রোডাকশনের গাড়ি বিশাল বড় ট্যাঙ্ক করে নিয়ে যাচ্ছে। পুরি আর ওয়েদার এত চমৎকার। আজকে হচ্ছে অগাস্টের 7 তারিখ। ওয়েদার সেরকম চমৎকার, উফ, না গরম না ঠান্ডা, একটা মিষ্টি ওয়েদার। এটা আসলে নেদারল্যান্ডে যারা না আসবে তারা বুঝতে পারবে না। উরি এই হচ্ছে সূর্য আজ ধীরে ধীরে ডুববে। সূর্য কিন্তু এখানেই থাকবে, পুরো আকাশ জুড়ে ধীরে ধীরে ডুববে আর কি। তো আমাকে নেদারল্যান্ডের যে ফ্ল্যাট সমতল ভূমি, নেদারল্যান্ডের যে সমতল ভূমি, এটা আমাকে আসলে বাংলাদেশের কথাই মনে করিয়ে দিচ্ছে। হঠাৎ করে নেদারল্যান্ডের ঘরবাড়ি না দেখে যদি শুধু এই অংশটুকু দেখে কেউ, তাহলে মনে করবে যে বাংলাদেশ, কিন্তু আসলে না, এটা নেদারল্যান্ড। ওই যে ভেড়া চড়ছে। কেউ নাই। দূরে দীপবাসিনী চিনি তোমার চিনি দারুচিনি রাধিছি। এটাই যে হঠাৎ করে দেখলে মনে হবে যে এটা বুঝি বাংলাদেশ। না, এটা বাংলাদেশ না। এই যে এটা ডাচ ভাষায় লেখা ইস্টারবোর্ন। Is it pronouncing Easterborn? What? Here is Easterborn. I've never been here, honey. Okay. Camp, what is the pronunciation? জানি না, দেখি ডাচ লোকটাকে জিজ্ঞেস করে। এখানে লেখা হচ্ছে ইস্টারবোর্ন, তাই তো মনে হচ্ছে, কিন্তু ওদের ভাষায় আবার কিরকম আল্লাহ মাবুদ। Easterborn. Easterborn. Oh, what is the meaning? Easterborn. It's Easterborn. it's like Eastern neighborhood, Oh, okay. but yeah. But it's very difficult to pronounce because it's Frisian. And, Okay. you really have to know and understand what it says before you can pronounce it correctly. Okay.
ইস্টারবোর্ন এরিয়াতে এসেছি, নেদারল্যান্ডের ফ্রিজল্যান্ডের ইস্টারবোর্ন। এটার মানে হচ্ছে এই পূর্ব দিকের প্রতিবেশী। এটা কোনো এলাকার নাম হইলো মাথা ধরেন। প্রশান্ত সাগরে